গুড মর্নিং, সবাইকে শুভ সকাল। আমি তোমাদেরকে আমার পাখির সাথে পরিচয় করিয়ে দিই। এর নাম হচ্ছে ম্যাঙ্গো আর ম্যাঙ্গোর মায়ের নাম হচ্ছে পিকু। তো তোমরা হয়তো আর দেখোনি, আজকে ফার্স্ট টাইম তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আমার হচ্ছে পাখি তো অনেকগুলোই আছে, তার মধ্যে হচ্ছে লাভবার্ড না, এগুলো কি কি বলে আই ডোন্ট নো। আমি যতটুকু জানি লাভবার্ড বলে, হয়তো অন্য নামও থাকতে পারে, আমি লাভবার্ড হিসেবেই চিনি। তো পিকু হচ্ছে বেবি দিয়েছিল 4টা, বাট আনফরচুনেটলি 3টা নষ্ট হয়ে গিয়েছিল। একটা দিন নষ্ট হয়ে গিয়েছিল, দেন 2টা বাচ্চা মারা গিয়েছে, একটাই টিকে ছিল। তো অবশেষে এটা মাশাআল্লাহ দিলে আলহামদুলিল্লাহ এটা সুস্থভাবে আছে। আই হোপ এটা হচ্ছে ছেলে। তো ও ম্যাঙ্গোকে নিয়ে আমি খেলা করছিলাম, ভাবলাম যে ম্যাঙ্গোকে ফিট করি। তো ভাবলাম যে ম্যাঙ্গোকে নিয়ে হ্যান্ড ফিট করাই, কারণ হচ্ছে যেহেতু ছোট কাল থেকে এগুলো শিখানো উচিত। তো ওর মাকেও নিয়েও এসেছি। তো ওর মা কি করতেছে, ওর বাচ্চাকে ছাড়বে না। ও আমি ওকে আদর করতে গেলে ওর গায়ে লাগে, হিংসা লাগে, কেন আদর করবে, মারে আমাকে। যাই হোক, এই যে আমি হাতে এদিকে সরিয়ে নিয়ে আসি করে তার বাচ্চার কাছে চলে আসে। যতবারই এরকম করি ততবার এসে চলে আসে। কি